मन मो मेरे प्राणों से प्यारे नंदलाला, मेरे प्राण नंदलाला, मेरे प्राणों से नंदलाला, प्यारे नंदलाला, मेरे प्राणों से प्यारे दर्शन दे। ठाकुर के प्रार्थना करते मैं ब्रज की वो तुम को हरि भूली ना प्यारे, दर्शन देना प्राण प्यारे, दर्शन देना नंदलाला, मेरे नैनों के तारे नंदलाला, मेरे हो नंदलाला, मेरे नैनों के तारे नंदलाला, मेरे नैनों के तारे, दर्शन देना प्राण प्यारे। कृपाल ने दर्शन देना प्राण प्यारे, दर्शन देना प्राण प्यारे, दर्शन देना दर्शन देना प्राण प्यारे, दर्शन देना प्राण प्यारे, प्राण प्यारे, प्राण प्यारे, प्राण प्रिय, प्राण प्यारे, हाँ प्राण प्यारे, प्राणटाके बार करे रेखे प्राण प्यारे, प्राण दर्शन देना प्राण प्यारे, दर्शन देना प्राण प्यारे, नंदलाला नंदलाला, मेरे नैनों के तारे नंदलाला, मेरे नैनों के तारे, हे नंदलाला, मेरे नैनों के तारे नंदलाला, मेरे दर्शन देना प्राण प्यारे, दर्शन देना प्राण प्यारे, दर्शन देना प्राण प्यारे, दर्शन देना प्राण, मनमोहन
मनमोहन मनमोहन मनमोहन रुकत न रोक्यो दर्शन की चित चाह हमारे दर्शन देना दान प्यारे दर्शन देना दान प्रिया दर्शन देना प्राण प्यारे दर्शन देना प्राण नंदलाला मेरे नैनों के तारे नंदलाला मेरे नैनों के नंदलाला मेरे नैनों के तारे नंदलाला मेरे नैनों के वो मेरे प्राणों से प्यारे प्राणों से मेरे नैनों के तारे नैनों के प्राणों से प्यारे प्राणों से मेरे नैनों के तारे नैनों के नंदलाला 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 मेरे नैनों के तारे प्यारे नंदलाला हाय नंदलाला मेरे प्राणों से प्यारे नंदलाला प्राणों से प्यार आनंदलाला मेरे प्राणों से प्यारे नंदलाला मेरे मन मोहन मन देना
प्राण प्यारे दर्शन देना, प्राण प्यारे दर्शन देना, प्राण प्यारे दर्शन देना, प्राण मेरे प्राण प्यारे, प्राण मेरे प्राण प्यारे, मेरे प्राण प्यारे, प्राण मेरे प्राण प्यारे, प्राण कबे हवे हैं दशा मोर, कबे वाहेरी वो ए दुई नयने, से रूप माधुरी राशि तुमार नंदन, कवे ब्रजवासी गण मोरे करी दया, कवे गुरुदेव कृपा करे आमार चूले धोरी टेने निये, बांधीवे तुमार चरण तले, लोया जाबे तुमार चरणे न पासे, आमी भूलिया निजेर देह, आमी भूलिया निजेर देह करी तुमार सने स्नेह, भूलिया निजेर देह करी तुमार सने स्नेह, माखिया रोइबो माखिया रहीबो चरण युग पाने, माखिया रोइबो चरण युग पाने, माखिया रहीबो चरण युग पाने, माखिया रही चरण एयाशे, युगल बल्लभी चरण एया, हे नंदलाला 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 हरि गोविंद Thank you.
चरण रति दीजियो, जो गोवर्धन बा गोविंद जय जय गोपाल जय, कृपा करो एई बार, कृपा करो एई बार निये ना हे राधे। हरे कृष्ण हरे अनेक जन्मेर परे एने छिले आमाय निज दासेर कृष्णा कृष्णा रे हरे राम हरे राम हरि बोल हरि बोल। बीच में बंद हो रहा Thank you.
गुरवे गौरचंद्र श्री राधिकाए तदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे अतित पावन परम करुणामय परम आराध्यतम श्री राधा रानी सेवाय नित्य विराजमान परम आराध्य श्रील गुरुदेव अभय चरणा रविंदे साष्टांग दंडवत प्रणाम करिया तार हेतु की कृपा प्रार्थना करी पूजनीय वैष्णव वृंदेर चरणे दंडवती प्रणत करिया तादेर हेतु की कृपा प्रार्थना करी। परम करुणा में श्रील गुरुदेव उन्हारे तोई करुणा कि हमरा कोताय थीके कोनो रक्तेर संबंध नाई रक्तेर संबंधे अनेक समय झगड़ा झमेला देखा जाए किंतु बेशी भाग যখন বৈষ্ণব সমাজে আমরা এসে যাই তখন মনে মধ্যে থাকে কি আমি বৈষ্ণব হয়েছি এইগুলা করা উচিত নয় এরকম হয় যখন আমরা বৈষ্ণব সমাজে উঠে পড়ি তখন এই হৃদয়ের মধ্যে ভাব থাকে কি আছে দরকার ধর বেশি দিন থাকবো না তো চিরকালের জন্য তো কোনো লোক নাই যা করছে করছে এই ভাবটা এসে যায় যদি প্রকৃত রূপে যদি বাস্তবে আমরা বৈষ্ণব সঙ্গ গুরুদেবের সঙ্গ স্মরণ করে থাকি যদি আমরা তাদেরকে ভুলে যাই তখন আমাদের আত্মীয় স্বজন বান্ধব যারা আমাদের সঙ্গে কিছু বিদ্বেষ করে অথবা দুর্ভাব রাখে তাদের প্রতি ধ্যান যায় তাদের প্রতি ধ্যান যায় কিন্তু এমনি প্রায় আমরা সবাই এইগুলা উৎপাত চাই না এইটা হচ্ছে ভগবানের প্রতি আমাদের প্রীতির একটা প্রমাণ যদি আমি বৈষ্ণব হয়ে নিজের বউর নিজের ছেলে নিজে যে পরিবার নিজের স্বামীর প্রতি অনাদর ভাব অথবা বিদ্বেষ ভাব থাকে অথবা বৈষ্ণবের প্রতি বিদ্বেষ ভাব থাকে তাহলে বুঝতে হবে আমাদের প্রকৃত রূপে গুরুদেবের সঙ্গ করা হয় নাই সঙ্গ কাকে বলে যেমন গুড় চিনি কো কে বলতে চিনি চিনি দুগ্ধের সঙ্গ করলে কি হয় দুগ্ধের মধ্যে ঘুলে যায় নিজের অস্তিত্ব ভুলে যায় আবার দুগ্ধ আরো সুন্দর হয় তৎস্বরূপ আমরা দুধের মধ্যে চিনির সঙ্গে পাথর হয়েছিলাম না চিনি হয়ে আছি
আমরা চিনি হয়ে আছি, কোন জীবের মধ্যে কঠোরতা নাই, কোন জীবের মধ্যে নাই। এই কঠোরতা তা যে গুণ আছে আমরা বাইরে থেকে নিয়েছি। আমরা দুধ ভগবানকে যে ভোগ লাগবে, সেই দুধ মানে আগে নিজের পাত্রটা তো ঠিক করতে লাগবে, ওই পাত্র ঠিক আছে কি না এটা বুঝতে লাগবে কি না, আমি কতটুক এগিয়েছি এটা আমাকে দেখতে হবে। অন্য লোক কিন্তু বুঝতে পারবে না, আমি কিন্তু বলছি না, আমি শুনেছি, থাক তুই বলবি না কাউকে, এরকম করে যে আমি করছি সেটা আমার হৃদয়ের মধ্যে আমিই জানি। জানে পাঠাইয়া দিলে তুমি, দয়া করি মোরে পতিত দেখিয়া, কহিল আমারে গিয়া, ওহে দীনজন শুনো ভালো কথা, উল্লাসিত এমন দুর্মতি, এমন দুর্মতি আমার একটাই দোষ আছে, যখন ডিস্টার্ব হয় না আমি কি বলছিলাম ওটা গায়েব হয়ে যায়। কেন? আমি যখন বলি আমি চিন্তা করে বলি না, যেই শব্দটা আসছে ও আসছে, খারাপ যে ঈশ্বর রূপে ধারণ করে, মানে মতকে যে শাসন করে, মতকে যে নির্দিষ্ট করে তাকে বলে মতি। সে আমি তো দুর্মতি ছিলাম, দুর্মতি বলতে গেলে আজ স্পষ্ট করছেন না, এমন দুর্মতি বলতে গেলে আপনি চিন্তা করে দেখেন কি কি আমরা কত কমে যে করে আসছি। আমাদের হাত পবিত্র নয়, তারা ঘৃণা করে নাই আমাদেরকে, খালি খায় নাই, বললো হাত জুড়ে বললো পরম গুরুদেব যখন আসছেন না এদিকে দেখো গেছে, এই আমরা খাওয়াতে ভাল খুঁজে আইসলাম, কি দিল আমাদেরকে, কানের মধ্যে হরিনাম দিয়ে দিয়েছে, খাইতে আসলাম কিন্তু যখন কীর্তন শুনলাম আমি বললো আরে বাদের থেকে বড় দুর্ভাগ আর দুনিয়ায় নাই। এটা কি বলছেন মহারাজ, মাথা খারাপ হয়েছে আপনার, হঠাৎ তো ভাগ্যশালী বললেন, আবার বলছেন আমাদের থেকে বড় দুর্ভাগা নাই দুনিয়ার মধ্যে, আপনি কিছু, আপনাদের অনেক আশেপাশে লোক এমন আছে যারা সকালে উঠে মাঠে যায়, এখন তো রবারের বিজনেস হয়েছে আগে ছিল না, যায় মাঠে যায় আর কিছু কাজ টাজ করে, গরু টরু সাফাই করে, আবার যাইতাম ওখানের লোকেরা আমাকে জিজ্ঞেস করেছে কি আপনি কি জানেন এই যে মদ আমরা খাই এর মধ্যে কত আনন্দ, আপনি খানই এমন ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর স্ট্রং হয়, কিছু ভেজাল মেশানো নয়, ওর উপরে আগুন লাগাইলে ঠিক আগুন ধরে যাবে, একদম এমন স্পিরিট। আমি তো এতটুকু খায়ে কিছু এরকম আনন্দ নিতে পারো, আনন্দ বলতে গেলে কি যখন আনন্দ প্রাপ্ত হবে হৃদয়টা প্রফুল্লিত হবে, এরকম হবে না, আনন্দ হলে তোমাদের সঙ্গে নাই, তোমার বাবা তোমাদের মায়ের সঙ্গে নাই, তোমার আজ যুবক হয়েছ তোমারা যাকে প্রীতি করো তার সে তোমার সঙ্গে নাই, তোমাদের থেকে দিনে জনে শুনো ভালো উল্লাসিত হবে। আমাদের সামনে যখন ওরা কীর্তন করলো আনন্দেতে হৃদয়ে আমাদের বললো কি এনার শ্রীচরণটাকে ধরলে আমার কল্যাণ হবে,
এইটাই তো ভাব হয়েছিল। আপনি গুরুদেবের কাছে কেন আসলেন? ওরা তো দয়া করে আমাদেরকে দিল, আর আমরা কি করলাম? আমরা করছি মহারাজ হরিনাম করছি, গলায় কণ্ঠি পরে আছি, তিলক লাগায় হরিনাম করছি, নিশ্চয় আমরা হরিনাম করছি, ঠিক ওনার হিসাবে চলছি, কিন্তু মাঝখানে একটা গন্ডগোল করে রাখছি। এটা কি? চার পাঁচখানা ফুটা দিয়ে রয়েছে আমাদের বালতি মধ্যে, বালতি বলে বাকেট, নিমটা তো অপরাধ হয়ে গেল। মনটা দূষিত হবে, দূষিত হলেই যে যে ভাবটা আছে ওইটা বেড়ে যাবে। এক কথা অপরের নিন্দা, দ্বিতীয় কথা আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা, নিজের সুখের জন্যে আমি নিজের ইন্দ্রিয় চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বচা এদের সুখ পরেও নির্ধন, এটা হলো কি? এটা তো ঠিক নাই। ওরা যে ধন দিল না, এই ধনটা বাড়ে কি করে? বাড়ে, বাড়াইলে বাড়ে। হ্যাঁ, অনেক লোকেরা আগে আরম্ভে করতো হরিনাম, ভালোই করতো, এখন জিজ্ঞেস করি কিছুটা আমাদের গুরু ভাই গুরু বোন যারা বিচারা মায়ায় কবলিত পড়েছে তাদেরকে যে আমি মনের মতো করি, এখন বয়স হয়েছে ঢং লাগে, এখন বদ মার্গে খারাপ মার্গে প্রবেশ করেছে, তো ওখানে এই জিনিসটা ঢং লাগে। কি আমাকে ওখান থেকে উঠতে হবে? বৈষ্ণব সঙ্গেতে ত্যাগী হোক, কারো জন্য এটা ভালো না। গৃহস্থ হলে তোমাদের নিজের পরিবার আছে, নিজের টাকা আছে, চুরি করার দরকার নাই, বেঁচে আছি, এরকম নয় আমি একদম বেঁচেই আছি, আমিও ফিসলতে ফিসলতে বাঁচলাম, পিছলাইতে বেঁচলাম, বাঁচলাম কেন? বাঁচলাম কি করে? বাঁচলাম, কোথাও যাব না, কোনো হসপিটাল বাইরে যাব না, এটা আমি কানে কানে ভাবছি, উদ্দেশ্যটা সামনে রাখলাম। আপনার উদ্দেশ্য যখন এইদিকে সেইদিকে সরে যাবে না, তখন আপনি থাকবেন সামনে, আর সামনে যে ব্যবস্থা উপকার করেছে ওনার নাম স্মরণ, নাম স্মরণ করে কাজটা করলাম হলো, কিন্তু আমি এই কাজের জন্য নাম স্মরণ করি নাই, ওদের শ্রদ্ধাটা গুরুদেবেতে হয়, জিনিসটা বুঝেন, যার নামে তো শক্তি তিনি আমাদের সামনে রয়েছেন, তোমরা এরকম কেন চলছো? গুরুদেবের রূপ দেখে গুণ দেখে অথবা না রূপ কোন লোক নিচ্ছিল নিয়ে নিলেন, কিন্তু ভেবে দেখবেন তিনি কে বলছেন এখানে, তব নিজজন, আপনার নিজজন আমাকে এসে বলল শুনো তোমার তারিতে শ্রীকৃষ্ণ চৈতন্য নবদ্বীপে আছে, যাও। তাহলে কি করতে লাগবে বুঝিয়ে নিয়ে, এখন যে খুলবে তাকে দেখতে হবে, খুলে দাও আমাকে, খুলে দাও তা নিয়ে দেখো। আমি বললাম দেখছো তো তুমি, তুমি তো দেখছো, বলে খুব সুখ আছে। আর তাই তো আমিও বলছি খুব সুখ আছে, বলছো কোথায়? নামে তো সুখ রয়েছে, তাহলে তুমি নাম করলে আরো সুখ পাইতে, এখানে কষ্ট বসতে কষ্ট হয়েছে কিন্তু উঠতে আনন্দ হয়েছে। কথা শেষ, কীর্তন শেষ হওয়ার পরে কি হলো, তুমি যে ভোগে পড়েছ ওই আনন্দটা চিরকাল পর্যন্ত থাকে, আর তুমি সংসারে ভোগ করার পরে দুঃখ, আর সেটাও একটু কিছুক্ষণ থাকে দুঃখ, এটা বলার উদ্দেশ্য। আমাদের যে ভোগ দেখায় বন্ধনে ডাল পুত্র হয়, তিনি এই জগতে আসলেন কে? চৈতন্য মহাপ্রভু, মহাপ্রভুর নামে নদিয়া মাতায় সঙ্গে ভাই অবধূত নিত্যানন্দ প্রভু সঙ্গে আছেন,
नंदसुत जे कृष्ण तुम्हार चरण तले भक्ति विनोद कांदिया कांदिया आपन कहानी बोले। आपन कहानी बोलार माने प्रभु अपनार चरण तले आमी ऐसे गए थी प्रभु अपनार चरण एटा भाव। भगवान के आमी केनो चाहिबो की दरकार आछे अपनारा भगवान के बो लोग बोलते पारे किन्तु चिंता कर देखबेन सूर्येर आलो द्वारा प्रत्येक जत जल जगह आछे जल आछे जेखाने प्रतिबिंब आछे सेखाने सूर्य देखे देखते पारा जाए किन्तु सब जगह सूर्य आछे जी जी